আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটা ম্যাঙ্গো বার বা আমসত্ত্বের রেসিপি শেয়ার করব। তো এই জন্য প্রথম আমগুলো ছিলে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে অনেকগুলো আমি নিয়েছি, যে তোমাদের গাছের আমটাই বেশি করে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিলাম। এইগুলো একটা পাত্রের মধ্যে দিয়ে অল্প একটু পানি দিয়ে এগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এই তো আমি কথা বলতে বলতে এদিকে আমার আম সিদ্ধ হয়ে গিয়েছে, আর এইগুলো আমি সব নামিয়ে নিচ্ছি। একটা বড় ভুলের মধ্যেই নামিয়ে নিচ্ছিলাম, তাহলে আর কি তাড়াতাড়ি ঠান্ডাও হবে, আর আমি এইটার কাজটাও তাড়াতাড়ি শেষ করতে পারবো। তো এই তো পুরোটা আম দিয়ে দেওয়ার পরে এগুলো ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছিলাম, মেলে দিচ্ছিলাম যেন এগুলো ঠান্ডা হয়ে যায়। তো এই জন্যই তো মেলে দিচ্ছি। তো ভালো করে ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে এগুলো চিপে নিয়েছি, আটিগুলো অন্যদিকে সরিয়ে রেখেছি, মানে ফেলে দিয়েছি ওইগুলা। আর এগুলো একটু ব্লেন্ড করে নিলে ভালো হবে আর কি, যেন একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো এই তো ব্লেন্ডার জাগে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এইরকম মসৃণ হয়েছে, তবু এর মধ্যে কিন্তু অনেক আঁশ থাকবে। যেহেতু এই আমগুলোর মধ্যে প্রচুর আঁশ ছিল, তাই আমি আবার চেলে নিচ্ছিলাম। তো এই তো স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এইগুলো আবার চুলায় বসিয়ে দিলাম জাল করার জন্য, এবং এর মধ্যে দিয়ে দিলাম চিনি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিলাম হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে জাল করে নেব। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, সেই জন্য এর মধ্যে একটু চিনি বেশিই লাগবে। তো এই তো বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা কীরকম খেতে চান ওই রকম দিবেন। তো আমি এখানে কিছু মরিচ ভেঙে নিচ্ছি, মানে চিলি ফ্লেক্স তৈরি করে নিচ্ছি, ওইগুলো দিয়ে দিব, তাহলে খেতে খুব ভালো লাগে। আমসত্ত্বের মাঝে এগুলো মুখে পড়লে খুবই ভালো লাগে, তাই এইভাবেই করলাম। তো এই তো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানিটা একটু শুকিয়ে এলে নামিয়ে নিয়েছি, এবং নামিয়ে নিয়ে একটা ট্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, একটা পলিথিন দিচ্ছি তেল দিয়ে এর মধ্যে, তারপরে এগুলো ছড়িয়ে দিচ্ছি। এই ছড়িয়ে দিয়ে আমি রোদে দিলাম। এখানে আমার 3টা আমসত্ত্ব হয়ে গিয়েছে, তো রোদে দিলাম। এই যে দেখেন, বেশ ভালোই শুকিয়ে গিয়েছে। 4-5 দিনে এইরকম শুকিয়েছে, যেহেতু রোদ ছিল। তো এটা একটু আবার পাতলা ছিল, তাই এর উপরে আমি আরেকটা লেয়ার দিচ্ছি। এই জন্য কিন্তু আমি পাকা আম ব্যবহার করেছি। সেম পদ্ধতিতে আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি, এবং এগুলোর মধ্যে সিদ্ধর সময় আমি বাকি যেই মশলাগুলো এগুলো দিয়েছি, যেমন পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখানে আমি চিলি ফ্লেক্স দিই নাই, পাঁচফোড়নের গুঁড়া দিছি, ওইগুলো দিছি। আর এটার মধ্যে জিরা এবং ধনিয়াটা এক্সট্রা অ্যাড করছি। তারপর এটাও সেমভাবে চিপে নিয়েছি ব্লেন্ড করে, এবং জাল দিয়ে নিচ্ছি। এবং বাহির থেকে আমি ওই আমসত্ত্ব যে ম্যাঙ্গো বারটা ওইটা নিয়ে আসছি, ওইটার উপর এই লেয়ারটা দিয়ে দিচ্ছি, এবং এটা বাহিরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচা এবং পাকা আমি সব মিশ্রণের একটা ম্যাঙ্গো বার। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। তা হাতে সময় থাকলে এভাবে করতে পারে, না হলে শুধু প্রথম যেভাবে দেখেছি ওইভাবে করতে পারে।